হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে চলে এলাম শেয়ার করার জন্য। আমি আজকে জাস্ট 2-3 দিন আগে একটা অ্যামাজন থেকে ইলেকট্রিক কেটেল অর্ডার করেছিলাম। তো সেটারই একটা নতুন রিভিউ বলা চলে, বা জাস্ট আমি আমার ওপিনিয়নটা কি, আমার কেমন লেগেছে প্রোডাক্টটা, সেটা শেয়ার করার জন্য আমি একটা ছোট ভিডিও করছি। আগে আমার যে কেটেলটা ছিল প্রেস্টিজের, সেটা খুব ভালো ছিল, কিন্তু সেটা সাইজে একটু ছোট ছিল, বাট কাজ চলে যেত। তো জাস্ট কিছুদিন আগে, 2-3 দিন আগেই ওটা খারাপ হয়ে গেছে। তো আমাকে একটা নতুন কেটলি খুবই দরকার ছিল, কারণ এটা অ্যাকচুয়ালি কাজকে খুব ইজি করে দেয়, সময়টা অনেকটা বাঁচায়। আমার ইনস্ট্যান্ট কিছু করতে হবে, দুধ গরম করতে হবে, কফি বানাতে হবে, কি জল গরম করতে হবে, কিছু করতে হবে, তো আমার মানে খুব বেশি প্রয়োজন হয় এটার। তো সেই জন্য আমি আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে আমি অ্যামাজন থেকে এটা অর্ডার করে দিয়েছিলাম। তো এই জাস্ট এখনই আমি এটার প্যাকেজ খুলে রেখেছি, তো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সেই হ্যাভেলসের ইলেকট্রিক কেটেল। দেখতে খুবই সুন্দর, একটা ডার্ক ব্ল্যাক কালার, ওপরে লিডটা একটু ম্যাট ফিনিশ আছে, আর নিচের বডিটা কিন্তু খুব শাইনি একটা ব্ল্যাক কালার। এটার এখানে একটা বাটন আছে, সুইচ, এটা অফ অন করার জন্য। এটাকে নিচে করলে অফ হবে, উপরে করলে নিচে করলে অন হবে, আর উপরে করলে অফ হবে। আর এখানেও একটা সুইচ দেওয়া আছে, যেটাকে হালকা করে প্রেস করলে লিডটা ওপেন হবে, আর এটাকে এইভাবে জাস্ট একটু প্রেস করলে লিডটা আবার বন্ধ হয়ে যাবে। তো এটা 1.5 লিটারের একটা কেটেল। তো এটার মধ্যে জল গরম, দুধ গরম, কফি বানানো, বা ছোটো মোটো যেটা হয় আর কি, কিছু জিনিস, ভেজিটেবলসও আমি গরম করি। আগেরটাতে করতাম, জানি না এটাতে কীরকম হবে। তো ভেজিটেবলস আমার ভালো মতো এটা বয়েল হয়ে যেত। তো জাস্ট এই সবের জন্যই আমার এটা কেনা। আর সব থেকে বড় কথা, সকালে ঘুম থেকে উঠে কিছু গ্যাস স্টোভ জ্বালাও, প্যান বসাও, তার মধ্যে জল গরম করো, তারপর খাও, মানে একটু খুব হ্যাসেল লাগে আমার কাছে জিনিসটা। তো একটা কেটলি থাকলে এত বেশি সুবিধা হয়, জাস্ট এটার মধ্যে জল নিয়ে বসিয়ে দাও, সুইচ অন করো, বাস হয়ে যায় যতটুকু প্রয়োজন। আর গ্যাসে অনেকটা টাইমও লাগে, আগে প্যানটা গরম হবে, তারপর সেটার মধ্যে জল গরম হবে, তো অনেকটা টাইমও সেভ হয় এটাতে, তার জন্যই আমার কেনা। তো এটাই হচ্ছে এই কেটলি। এটার সঙ্গে একটা স্ট্যান্ড দেওয়া আছে, এরকম যেটা প্লাগ দেওয়া আছে, কিন্তু এটা মনে হচ্ছে আমাকে একটু লেন্থটা কম লাগছে, কিন্তু জানি না এখন কতটা হবে। আমার কিচেনে যে সুইচ বোর্ড আছে সেটার সাথে এটা অ্যাডজাস্ট হবে কি না, না হলে আমাকে কিছু একটা হয়তো একটু উঁচু জিনিসের উপর ওটা বসিয়ে করতে হবে। বাট আদারওয়াইজ আমাকে কেটলিটা খুবই ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে, আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, বাকি বাড়ির সবার খুব পছন্দ হয়েছিল বলে এটা অর্ডার করা। তো এই ছিল আজকে কেটেল রিভিউ। বাকি সেরকম আমি এখন এতটাই একটু ব্যস্ত আছি, সেরকম একটা ভিডিও বেশি করতেও পারছি না, যেটাও চেষ্টা করছি আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আনার, কিছু নতুন ভালো কন্টেন্ট ক্রিয়েট করার। সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এই কেটলিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যামাজন থেকে কিনবেন, আর এর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।